আচ্ছা কবি, মানুষের জীবনে এত হতাশা কেন বলতে পারো? মানুষ যা চায় তাতে তৃপ্ত নয় বলে আনাচে কানাচে সুখ খুঁজে দেয়। তাহলে সুখের সময় এত ক্ষীণ কেন? সুখস্মৃতি তাড়াতাড়ি চলে যায়, মনে বিষাদের ছায়া সবসময় স্পর্শ করে না, তাই সে সময়ের ধারে কাছে থাকে না। আর দুঃখ দুঃখ হলো না পাওয়ার তীব্র বাসনা, পাওয়ার জন্য মরিয়া হয়ে ওঠা। সুখ মনে থাকে ক্ষণ মুহূর্ত, কিন্তু দুঃখের পাহাড়টা বড় বেসামাল, তাকে সহজে ভুলে থাকা যায় না। কারণে অকারণে সব সময় সে থাকে অন্তঃকরণে, তার প্রতিক্রিয়া প্রতি মুহূর্তে আপনাকে কষ্ট দেয়। দুঃখ চলমান প্রক্রিয়া, তাকে ছুঁয়ে দেখা যায় না, তাই সে সবসময় মানুষকে ভাবুক করে তোলে, কষ্টের সাগরে ভাসিয়ে নিয়ে যায়। সে কষ্ট নিয়েই মানুষ সুখ কুড়াতে ব্যস্ত থাকে, মুঠো মুঠো দুঃখ যত্ন করে বুকে আগলে রাখে, দুঃখের সাথে খেলা করে, নৃত্য করে। একাকিত্ব কবিকে কবিতা লিখতে, গীতিকারকে গান লিখতে, শিল্পীকে রং তুলিতে সৃজনশীল করে তোলে। বাপ রে, এত বড় সংজ্ঞা! আরো আছে, পৃথিবীটা বড় স্বার্থপর, জানো কি তা? আমরা নিজেকে ভালো রাখার জন্য অন্যকে খুঁজে নেই, শূন্যস্থানটা কাউকে না কাউকে দিয়ে পূরণ করার ব্যর্থ চেষ্টা চালাই। আসলে আমরা প্রত্যেকেই স্বার্থপর, নিজের একটু সুখের জন্য অন্যের জায়গাটা পূরণ করতে ব্যতিব্যস্ত থাকি, তাই তো দুঃখ এত বেশি। দুঃখ হলো সুখের অসুখ, সুখ বিক্রি করে দুঃখকে রচনা করি। আচ্ছা বাদ দাও কবি, আজকের আকাশটা কেমন উদাস। তাই তো আমি উদাস মেঘে চেয়ে রই। আজ মেঘকন্যার জল নেই, নদীতে ভাটা পড়েছে, সমুদ্রে চর উঠেছে, ঘুম ধরেছে অন্তরাত্মায়। নির্বাক আমি বুকের ঝড় নিয়ে উড়ে বেড়াই সারা আকাশ জুড়ে সুদূর নীলিমায়। শূন্য পৃথিবীর বুকে অঝোর ধারায় বৃষ্টি হয়ে ঝরে পড়ি শ্রাবণের মতো। কষ্টগুলো বৃষ্টির ফোঁটা হয়ে মাটিতে মিশে যায় মুহূর্তেই। থাক, তোমার আমার উপমা এখানেই বন্ধ রাখি, কারণ দুঃখ কখনো শেষ হবে না। দুঃখ নিয়েই আমাদের বেঁচে থাকতে হবে সুখের অভিনয় করে। এসো, দুমড়ে মুছড়ে যাওয়া দুঃখগুলো দুজনেই ভাগ করিয়ে উড়িয়ে দিই নীল আকাশে। অজানা রূপ কথায় গড়ে তুলি স্বর্গ সুখ।